আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম সততা ফার্নিচারে। দুর্নীতি একদিন, সততা চিরদিন। আজকে একটি ফার্নিচার ডেলিভারি যাবে, একটি নয়, একটি শোকেস, একটি ডাইনিং টেবিল এবং একটি সোফা সেট। এগুলো ডেলিভারি যাবে ঢাকা, পুরান ঢাকা নাইম সাহেবের বাসায়। খুবই চমৎকার একটি লোক নাইম সাহেব, অসাধারণ ব্যক্তিত্ব তার, খুবই চমৎকার পছন্দ চয়েস এই নাইম সাহেব। যাই হোক, এটি ডেলিভারি দেওয়ার পরে আমরা বাসা ওঠানোর পর আমরা একটু ভিডিও করতেছি জিনিসটা। এটা হচ্ছে সোফা সেটটা 2-1, এগুলো চিটাগাং সেগুন কাঠের 2-1 সোফা সেট, হ্যান্ড বার্নিশ করা। তো আমরা শুধু সোফাই নয়, সব ধরনের ফার্নিচারে অর্ডার নিয়ে বিক্রি করে থাকি। আর দেখতে পাচ্ছেন যে গ্লেসটা হ্যান্ড বার্নিশের যে গ্লেসটা আমরা চমৎকারভাবে ফিনিশ